এই ট্যাপ কলটা কেউ না কেউ তো নিশ্চয়ই দেখেছো, কিন্তু এটা কি ভেবে দেখেছো এটা হাওয়াতে কিভাবে আছে, আর এর জলটা আসছেই বা কোথা থেকে? আর এমন একটা জায়গা যেখানে সবচেয়ে বড় মরুভূমি আর একটা বড় সমুদ্র একসাথে মিলেছে, আর এটা অবাক লাগলেও এটাই সত্যি। আর এটা তো নোটিস করেছো বেশিরভাগ এয়ারপ্লেনের স্টাফ ফিমেল হয়, কিন্তু এটা কি ভেবে দেখেছো বেশিরভাগ স্টাফ মেল না হয়ে ফিমেল হয় কেন? আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো সবকিছু জানতে দেখতে থাকো ভিডিও শেষ পর্যন্ত। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই ধরনের ভিডিও পেতে। তো চলো আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার 1, আইসক্রিম খেতে তো সবাই পছন্দ করে, আর একটা আইসক্রিম অনেক রকমের হয়। ফর এক্সাম্পল কোকা, ভ্যানিলা, স্ট্রবেরি, আরও অনেক কিছু। কিন্তু এটা হয়তো জানতে না জাপানে এমন একটা আইসক্রিম পাওয়া যায়, যখন আইসক্রিমটা খাওয়া শুরু করবে তখন আইসক্রিমের উপরে একটা স্মাইল ফেস দেখতে পাবে, ঠিক ইমোজির মতো। কিন্তু এটা জানলে অবাক হবে, এই আইসক্রিম খেতে খেতে যখন শেষের দিকে যাবে তখন এই স্মাইল ফেসটা একটা স্যাডে পরিণত হবে। আর জাপানের এই প্যানাপ আইসক্রিম অনেক ফেমাস। নাম্বার 2, স্ক্রিনের উপরে যে ফটোটা দেখতে পাচ্ছ এটা হয়তো অনেকেই দেখেছো, কারণ এটা একসময় ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর অন্যান্য জায়গাতে খুব চলেছিল। কিন্তু এটা কি কখনো ভেবে দেখেছো এই মানুষটা আসলে কে? এই মানুষটার নাম ইয়াও মিং। ইনি চীনের একজন বিখ্যাত বাস্কেটবল প্লেয়ার। একবার এক ইন্টারভিউতে ইয়াও মিং যখন হাসছিলেন ঠিক তখনকার একটা ফটো ভাইরাল হয়ে যায়, আর দেখতেই পাচ্ছ এই হাসিটা এই মানুষটারই। আর এটা জানলে অবাক হবে, গ্রেট খালির হাইট যেখানে 7 ফুট 1 ইঞ্চি আর ইয়াও মিং এর হাইট 7 ফুট 6 ইঞ্চি। নাম্বার 3, তোমরা রেলওয়ে টানেল তো অনেক দেখেছো, কিন্তু এটা কি জানো পুরো ওয়ার্ল্ডের সবচেয়ে বড় রেলওয়ে টানেল কোনটা? স্ক্রিনের উপরে যেটা দেখতে পাচ্ছ এর নাম হলো গোথার্ড বেস টানেল। এটা সুইজারল্যান্ড থেকে ইতালি পর্যন্ত যায়, আর এটাই রেলওয়ের মধ্যে সবচেয়ে বড় টানেল। এই টানেল সুইজারল্যান্ড আর ইতালিকে কানেক্ট করে, আর এই টানেল 57.09 কিলোমিটার, মানে 35 মাইলেরও বেশি দূরত্ব। আর জানলে অবাক হবে এই টানেল তৈরি করতে 17 বছর লেগে গিয়েছিল, মানে ভাবতে পারছো 17 বছর। আর এই টানেল 11 ডিসেম্বর 2016তে সম্পূর্ণভাবে কমপ্লিট হয়েছে। আর এই টানেলের ব্যাপারে কি আগে জানতে? নাম্বার 4, বেশিরভাগ আরশোলা ডিম পাড়ে, এটা তো আমরা প্রায় সবাই জানি, কিন্তু জানলে অবাক হবে এমন একটা আরশোলার প্রজাতি আছে যারা ডিম নয় বরং বাচ্চা দেয়। সেই আরশোলার নাম হলো প্যাসিফিক বিটল ককরোচ। আর জানলে অবাক হবে এই আরশোলা নিজের বাচ্চাদের ফ্যাকাশে হলুদ রঙের দুধ খাওয়ায়। জানি এটা অবাক লাগলেও এটাই সত্যি। এই আরশোলার দুধে এতটা প্রোটিন যেটা একটা গরুর দুধের চেয়ে অনেক বেশি। কিন্তু এটা কি জানো এই আরশোলার দুধ কিভাবে বার করা হয়? এই আরশোলার পেটের মধ্যে দুধ জমে যায়, আর আরশোলাকে ধরে পেট কেটে দুধ বার করা হয়। আরশোলার 500 গ্রাম দুধের জন্য 5000 আরশোলাকে মারতে হয়। আর এই আরশোলার ব্যাপারে কি আগে জানতে? নাম্বার 5, সিসিটিভি। এটা তো কোনো না কোনো জায়গাতে নিশ্চয়ই দেখেছো, কিন্তু এটা কি জানো এই যে সিসিটিভি এটার ফুল ফর্মটা কি? সিসিটিভি, টিভির মানে তো তোমরা নিশ্চয়ই জানো টেলিভিশন, আর এটার ফুল ফর্ম ক্লোজ সার্কিট টেলিভিশন। মানে এই টেলিভিশন এমন একটা ব্যবস্থা যেখানে এই সিগন্যাল নজরদারি বা নিরাপত্তার জন্য ব্যবহার করা হয়। আর ভিডিও দেখতে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই ধরনের ভিডিও পেতে। নাম্বার 6, স্ক্রিনের উপরে যে মাছটা দেখতে পাচ্ছ এটা দেখে কি মনে হচ্ছে? এটাই মনে করছো যে এই মাছের ঠোঁটে লিপস্টিক কিভাবে এলো, কিন্তু জানলে অবাক হবে এই মাছটার দেখতেই এমন। আর এই মাছের নাম রেড লিপিড ব্যাটফিশ। এই মাছ সাধারণত 10 থেকে 250 ফুট গভীরে দেখতে পাওয়া যায়, আর এই মাছ এর উজ্জ্বল লাল ঠোঁটের জন্যই পরিচয় পায়। নাম্বার 7, এটা তো জানো স্কুল পরিষ্কার করার জন্য প্রত্যেকটা স্কুলে আলাদা আলাদা লোক থাকে, কিন্তু জাপানের স্কুলে এমনটা হয় না। জাপানের স্কুলে সেই স্কুলের ছাত্ররা সবকিছু পরিষ্কার করে, কারণ সেখানকার বাচ্চারা যখন স্কুল পরিষ্কার করে তখন তারা বুঝতে পারে যে স্কুল অপরিষ্কার করলে তাদেরকেই পরিষ্কার করতে হবে। আর এই ভয়ে সেখানকার স্কুল স্টুডেন্টরা জেনে বুঝে কেউ নোংরা করে না। আর এটা জানলে অবাক হবে জাপানের স্কুলে যদি এক্সাম হলে কেউ চিটিং করতে গিয়ে ধরা পড়ে যায় তাহলে তাকে ন্যাড়া করে দেওয়া হয়। আর আমাদের দেশের স্কুলের ছাত্ররা দেখতেই পাচ্ছ। নাম্বার 8, কখনো না কখনো বিমান তো নিশ্চয়ই চড়েছো, আর যদি নাও চড়ে থাকো তাহলে কোনো সিনেমাতে তো নিশ্চয়ই দেখেছো বিমানের যাত্রীদের যারা সাহায্য করে তারা বেশিরভাগই ফিমেল হয়, কিন্তু ছেলেদের তুলনায় মেয়ে স্টাফ বেশি হয় কেন এটা কি জানো? এর কারণ বেশিরভাগ লোক পুরুষদের তুলনায় মহিলারা যা বলে তার দিকে বেশি মনোযোগ দেয়, আর মহিলারা যখন প্লেনে কিছু ঘোষণা করে তখন যাত্রীরা মনোযোগ দিয়ে শোনে। তাছাড়াও পুরুষের তুলনায় মহিলাদের ওজন অনেক কম হয়, আর এই জন্য এয়ারপ্লেনের বেশিরভাগ মহিলাদের নেওয়া হয়, যাতে এয়ারপ্লেনগুলো হালকা হওয়ার সাথে সাথে তেলও কম পড়ে। আর এই কারণে এয়ারপ্লেনের মধ্যে বেশিরভাগ স্টাফ মেয়েদেরকেই দেখতে পাওয়া যায়। নাম্বার 9, দক্ষিণ পশ্চিমে আফ্রিকার আটলান্টিকে এমন একটা জায়গা আছে যেখানে একটা বড় মরুভূমি আর একটা বড় সমুদ্র একসাথে এসে মিলেছে। যে মরুভূমি আর সমুদ্রটা দেখতে পাচ্ছ এই মরুভূমির নাম হলো নামিব। এই মরুভূমি বিশ্বের প্রাচীনতম মরুভূমি। এর বয়স 55 মিলিয়ন বছর।
কিন্তু পৃথিবীতে এমন অনেক জায়গায় আছে যেখানে মরুভূমি আর সমুদ্র একসাথে মিলতে দেখা যায়, কিন্তু এই নামিবিয়া মরুভূমি আর আটলান্টিক সমুদ্র যখন ড্রোন ভিউতে দেখবে তখন দেখতে আরো সুন্দর লাগবে। নাম্বার 10, আমাদের প্রত্যেকের বাড়িতে যে ট্যাপ কলগুলো হয় সেটা কোনো না কোনো পাইপের সাথে থাকে, যার কারণে জলটা আসে। কিন্তু একসময় ইন্টারনেটে ভাইরাল হয়েছিল এই ম্যাজিক ট্যাপ, হয়তো এটা অনেকেই দেখেছো। আর এটা দেখার পর মনের মধ্যে এই প্রশ্ন তো নিশ্চয়ই এসেছে যে এই কলের সাথে তো কোনো পাইপ থাকে না, তাহলে জলটা কিভাবে আসছে। তোমাদেরকে বলে দিই, এই যে ম্যাজিক্যাল ট্যাপ কলটা দেখতে পাচ্ছ, এর যেখান থেকে জলটা পড়ছে ঠিক তার মাঝখানে একটা সরু ট্রান্সপারেন্ট পাইপ থাকে, আর সেই পাইপের উপরেই এই ম্যাজিক্যাল ট্যাপ কলটা আছে। আর ওই যে ট্রান্সপারেন্ট পাইপ, তার মধ্যে দিয়েই কিন্তু জলটা যাচ্ছে। আবার ওই জল আবার যখন ঘুরে বেরিয়ে আসছে তখন ওই ট্রান্সপারেন্ট পাইপের চারদিক দিয়ে পড়ছে, যার জন্য আমরা বাইরে থেকে দেখে কিছুই বুঝতে পারছি না। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই ধরনের ভিডিও পেতে, আর লাইক শেয়ার করতে ভুলো না যেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো বাই।